মহারাজ রাজার রাজা মোহন খাজা, এক বংশী হাজা এক বংশী বাজা। আজ হলেও বেহাই কাল হলেও বেহাই, শর্ত আছে তিনটি নইলে কোনো কথা নাই। প্রথম শর্তটি হলো কি? এত বড় বেল্লিক নচ্ছার শর্ত শোনাতে চায় আমাকে? হবে রাজার বেহাই শুনে মাথা ঠিক নাই। কে কোথায় আছিস রে? বাঁধেকে মন্ত্রী, কোটালকে ছুঁড়ে ফেলো গর্তে, মরুক সে বেয়াদপি শর্তে। শূন্যে উড়িয়ে আনো মেয়েটিকেও, এখনই বিবাহ হবে না ফুরাতে এই নিশি ভোর। না হলো গায়ে হলুদ না বাজলো সানাই, কেমন এ বিবাহ কন্যাপক্ষ নাই। নেই ফুলমালা আতর গন্ধ, নিঝুম রাজপুরী অতি নিরানন্দ। পুরুত মন্ত্র পড়ে ওম নম নম, বর শুয়ে কাঁদে ওয়া ওয়া ওয়া। ঘুরলো 7 পাক শিশু স্বামী বক্ষে, নতুন বধূটির জল নেই চোখে। এসে বাসর ঘরে যেই খিল দিল, প্রলয়ের ঝঞ্ঝায় আকাশে উঠিল। সে কি মেঘ বৃষ্টি আগুন লেলিহান, প্রাসাদ কুটির ভেঙে খান খান। ওঠে চতুর্দিকে দারুণ হাহাকার, সৃষ্টি বুঝি যায় সব ছারখার। মূর্ছা যান রানী, দৌড়ে আসেন রাজা, সভয়ে ব্যাকুল যত ছিল প্রজা। বধূ নাই ডাইনি খেলো বুঝি সব, এদিকে রাজপুত্র নিথর নীরব। রাজা বাসর ঘরে এসে দেখলেন মরা স্বামী কোলে নিয়ে চুপ করে বসে আছে মালঞ্চমালা। ডাইনি ডাইনি দূর হয়ে যা সর্বনাশিনী। শর্ত মেনেছেন মহারাজ, বাসর কক্ষেতে আমি যা চাহিব সকলে দিবেন আজ। আমি শুধু এটুকু চাই, স্বামীরে বুকেতে নিয়ে বাড়ি চলে যায়। কি এমন সাহস রাক্ষসীর, এখনো উচ্চে তোলা শির? আমার পুত্রের প্রাণ খেয়েছিস, রাজপুরী দেউল প্রাকার ভেঙেছিস, আর তোর নাহি কোন নিস্তার। ওরে কে আছিস? জ্বলন্ত চিতায় এই ডাইনিকে এখনই পুড়িয়ে তোরা মার। এত ঝড় এত বৃষ্টি তবু জলে চিতা, জীবন্ত পুড়িবে আজ কোটাল দুহিতা। গুরু গুরু ওঠে রব, মাটি কেঁপে ওঠে, হুড়মুড় গাছ পড়ে, নদী জল ফুটে। শুরু হলো ভূমিকম্প, কে কোথা পলায়। তখন মালঞ্চমালা চিতা ছেড়ে যায়, প্রাণপণে দিল দৌড় ঘন অন্ধকারে। পৌঁছিল শেষে এক বনেরও মাঝারে, বিরাট এক বন। সেইখানে স্বামী কোলে নিয়ে বসে রইল মালঞ্চমালা। মানুষের গন্ধ পাইল, ওই যে দেখে একটা খুকি, কোলেতে তার বাচ্চা। তখন তখন নাগম নগম হরে গেলই হরে গেলই। ছিলাম কোটাল কন্যা মালঞ্চমালা আমি, কপালের লিখনে পেলাম রাজপুত্র স্বামী। রাজপুত্রের মাংস, আহা
তার তুলনা নাই। দে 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 আগে খোকাটারে খাই। যদি বা কিছু পুণ্য করে থাকি, না করে থাকি পাপ, তাহলে কেউ ছুঁয়ো না এসে আমাকে, দেব যে অভিশাপ। ওরে বাবা রে, এই যে অভিশাপের ভয় লাগা। গন্ধ পেয়ে আসে ধেয়ে আরো কত ভূত, তারই মধ্যে এলো ছুটে দুই যমদূত। হটো হটো, সব তফাৎ যাও, আমাদের জিনিস আমাদের নিতে দাও। কে তোমরা? আমরা কালদূত আর শালদূত। বালঞ্চ, জমের আজ্ঞা, স্বামী ছাড়ো, দে মরা স্বামী দে। পাই না গো ভয় তোমাদের ওই ধমকে, যাও ডেকে নিয়ে এসো তোমাদের রাজা জমকে। ওরে দাদা, আমরা ছাপোষা প্রাণী, নিতান্তই জমের পেয়াদা। যদি অভিশাপ দিয়ে বসে, এসব ঝঞ্ঝাটে নেই কাজ। সদরে জানায় গিয়ে সব, যা বোঝার বুঝবেন যমরাজ। তারপর শনশন করে বাতাস বইতে থাকে, গাছপালা নিচু হয়ে আসে, ফিসফিস করে শব্দ শোনা যায়। ও মালঞ্চু, মালঞ্চলো, মরাপতিকে ছাড়, দেখ না পচে উঠেছে, ফুলে উঠেছে, দুর্গন্ধ বেরুচ্ছে, ওকে ছুঁড়ে ফেলে দে। তোকে সোনা দেব, হিরে দেব, ভালো ভালো জামা কাপড় পাবি, আহার বিহার সুখ পাবি। না না না। দূরে নুপুরের ঝুমঝুম শব্দ, ক্রমে শব্দ কাছে এগিয়ে এলো। খুব মিষ্টি গলায় একটি মেয়ে কথা বলে উঠল। কে এখানে? মালঞ্চ নাকিলা? তাই বলি, তোতে আমাতে ছোটবেলা থেকে কত গলাগলি। তা বোন, ওটা কি দেখছি পড়ে আছে তোর কোলের কাছে? ও মা, ও যে বাঁশি মোড়া। ফেলে দে ফেলে দে, ও নিয়ে কি খেলতে আছে? কেড়ে এলো 7 জন্মের বোন, আগে তো কখনো দেখিনি। পতিকে ছাড়তে বলিস তুই কোন? প্রেতিনি না ডাকিনি। দূর হয়ে যা, দূর হয়ে যা। আহা তোর পতি, আগে তা বুঝিনি। রাগ করিস নি বোন, যদি ভালো চাস তাহলে যা বলি মন দিয়ে তুই শোন। পতিরে আমার কোলে দিয়ে তুই চলে যা নদীর ধারে। ওষুধ গাছের পাতা নিয়ে আয়, তাতে সব রোগ সারে। তোরে দেব পতি, খেতে চাস বুঝি? কে তুই সর্বনাশিনী? যত অসহায় হই, তবু আমি অকুল পাথারে ভাসিনি। দেব অভিশাপ, পুড়ে হবি ছাই। না না, অত রাগ করিসনি ভাই। সাক্ষী থেকো চন্দ্র তারা, সাক্ষী থেকো অন্ধকার রাতি। পতি যদি না বাঁচে তো নিশি শেষে হব আত্মঘাতী। ও মালঞ্চ মালা, চেয়ে দেখ দেখ, ভোরের বাতাস এলো। দুঃখ নিশি ঘুচে গেল, আর তোর কোনো নেই ভয়। ও মা,
একে হস্তে গলে ফুলমালা, কে গো তুমি বনবালা, দেখে খুব চেনা মনে হয়। কথা বলেছি কত, মাথা ঠিক ছিল না তো, ক্ষমা করো আমায় ভগিনী। সকলি বুঝেছি আমি মোটেই রাগিনী, তুমি যে মালঞ্চ মালা বনদেবী আমি। দেখো দেখো যে দেখো, জাগে তব স্বামী। ওমা ওমা, এ যে সত্যি, এ যে সত্যি। যা বোন, এবার ঘরে ফিরে যা। আহা, কি সুন্দর তোর পতি। আমি ওর নাম দিলাম চন্দ্রমাণিক। বাতাস বইছে মন্দ মন্দ, তাতে যেন চন্দনের গন্ধ। মালঞ্চ মালা যায় বনপথে, মন যেন তার স্বর্গ জগতে। চন্দ্রমাণিক কোলে শুয়ে হাসে, কত প্রজাপতি ঘুরে চারপাশে। কিন্তু মালঞ্চমালা পথ ভুল করল। নিজের রাজ্যে না ফিরে সে আরও গভীর এক জঙ্গলে চলে গেল। আবার রাত্রি এলো। কোন অচেনা দেশ, গহন কাণ্ডার, চলিতে না পারি আমি, শক্তি নাহি আর। কোথা বনদেবী সই বলে দাও তুমি, কেমনে হইব পার এই বনভূমি। রাজপুত্র স্বামী মোর সোনার থালায়, কোথায় খাওয়াবো তারে আমি অভাগিনী। এখনো কাঁদেন তিনি ক্ষুধার জ্বালায়, বনবালা বনবালা কোথায় ভগিনী। কে কোথায় আছো সব দেব দেবীগণ, দিতে পারি নিজের জীবন, যদি এক ফোঁটা দুধ পাই, কোনো ক্রমে পতিরে বাঁচাই। হালুম হালুম, কাছাকাছি মানুষের গন্ধ পেলুম। হালুম হালুম, এই তো এবারে দেখা পেলুম। ফুটফুটে এক মেয়ে, সাথে এক বাচ্চা, শিকার অতি সাচ্চা। আমি মেয়েটারে খাই, তুমি বাচ্চাটাকে খাও। বাঘ মামা একটি মিনতি করি শোনো, আমার স্বামী অতি শিশু, এ রেখে লাভ নেই কোনো, একে তোমরা ছেড়ে দাও, তার বদলে আমাকে খাও। এই রে, মাটি করলে, প্রথমেই মামা বলে ডেকে ফেললে। ভাগিনীকে এখন কি করে খাই, তাহলে আর কাজ নাই। চলো বাঘিনী, অন্য শিকারে যাই। দাঁড়াও, আমরা তো অন্য শিকার ধরে খাবো, এরা কি খাবে? ব্যগ্র হলেন মামা, তুমি মোর মামি, বলে দাও কি করে বাঁচাবো মোর স্বামী। তাই তো, এদের বাঁচাবার কি উপায়? মানুষের ছানা কি খায়?
উপায় একটি আছে মাত্র, যদি পাই দুধ এক পাত্র। দুধ দুধ, সে তো খুব সোজা, হাতের কাছেই রয়েছে তো বাঘিনী, তার দুধ দুয়ে নে না ভাগিনী। বাঘের দুধ? দেখ না খাইয়ে, দেখবি কত শক্তিমান হবে তোর স্বামী। বনের মাঝে কুটির বেঁধে থাকে মালঞ্চ মালা, চন্দ্রমানিক পতি তাহার রূপে গুণী দশ দিক উজালা। বাঘের দুধের এমনই গুণ, বাঘ বাঘিনী এমন প্রতিপালক, 19 দিনেই রাজার কুমার হলো যেন 10 বছরের বালক। এই এই কোথা গেলে প্রাণপতি, কোথা গেলে? টুকি মালঞ্চ মালা আমায় ধরতে পারে না, আমায় ধরতে পারে না। অত দূরে যেও না প্রভু, বিপদ হতে পারে। এই তুমি আমায় প্রভু বলো কেন? তুমি আমার কে? ছিলাম কাহার কন্যা আমি, গেলাম কাহার ঘরে, স্বপন সম সেসব কথা খানিক মনে পড়ে। কি আছে এই বনের শেষে ওগো কন্যা বলো না, জঙ্গল আর ভাল লাগে না, দূরে কোথাও চলো না। ভয় হয় তবু কেন ভয় জাগে মনে, কেন যাব তার চেয়ে কত সুখে আছি এই বনে। কিন্তু মালঞ্চমালার এই সুখ আর বেশি দিন সইল না। একদিন সেই বনে এসে হাজির হলো মালিনী মাসি। চেনা চেনা লাগছে যেন। ওগো কন্যা, তোমার কি নাম? আমি সেই মালঞ্চমালা। মালিনী মাসি, তোমায় প্রণাম। চিতায় পড়ে মরিসনি তুই? কেমন করে বেঁচে ফিরে এলি? সঙ্গে বালকটিকে, একে আবার কোথা থেকে পেলি? হাতে পতাকা, পায়ে পদ্ম, ছেলেটি বড় সুলক্ষণ। সন্দেহ নেই এ আমাদের রাজপুত্র বিলক্ষণ। ওরে ওরে কি আনন্দ, কি আনন্দ আজ! 1,00,000 টাকার পুরস্কার আমায় দেবেন মহারাজ। চলো চলো চলো। তারপর তো মালিনী মাসির হাত ধরে মালঞ্চমালা আর চন্দ্রমানিক ফিরে এলো রাজ্যে। রাজা রানী শোকে তাপে আধমরা হয়েছিলেন। খবর পেয়ে আনন্দে লাফিয়ে উঠলেন। রাজ্য জুড়ে শুরু হলো উৎসব। কিন্তু এমন সুখের দিনে কাঁপে কেন ক্ষণে ক্ষণে আমার চোখের দুটি পাতা? বিপদ আছে কি আরো কেউ বলে দিতে পারো? কোথায় আমার পিতা মাতা? মহারাজ, আছে মোর কিছু নিবেদন। হবে হবে, পরে শুনবো ক্ষণ। মহারাজ, কোথায় আমার পিতা মাতা? আছে, তারা ভালো আছে, পরে শুনো সেসব কথা। মহারাজ, যদি অনুমতি পাই, একবার আগে যাই মম
গৃহে। হ্যাঁ হ্যাঁ, যাও না, চলে যাও, যতদিন খুশি থাকো সেখানে গিয়ে। মহারাজ, আমি একাকী যাব কি অত দূর পথ, এমন গহন রাতে? কথা ছিল সেই দিনের কুটিরে, রাজার কুমার যাবেন আমার সাথে। কথা ছিল কার কাছে? আরো দুটি শর্ত বাকি আছে। শর্ত? এমন সাহস কি তোর রাজাকে শোনার শর্ত? কে কথা আছিস? এই ডাইনির চুলের মুঠিটা ধরত। সে কি মহারাজ, এ মেয়েটি রাজবাড়ির পুত্রবধূ, পিতার কুটিরে একবার যেতে অনুমতি চায় শুধু। এত আয়োজন, এত উৎসব ছেড়ে আমার কুমার চলে যাবে আজ কোটালের কুঁড়ে ঘরে? তোমরা শুনেছ এই মেয়েটির আহ্লাদ? যাও এক্ষুনি ডেকে আনো জল্লাদ। কোটালের মেয়ে বিষম কুটিলা, আগে থাকতেই জানি। দেখো ভালো করে মায়াবিনীর আসল চেহারা খানি। রাজকুমারের সাথে ছিল কত বয়সের ব্যবধান, কি করে বা আজ হলো দুইজনে এমন সমান সমান? ডাইনি ছাড়া কি আর কেউ পারে ঘটাতে এমন কাণ্ড? যাও জল্লাদ, বনে নিয়ে গিয়ে কেটে ফেলো ওর মুন্ড। মাথাটি মুড়িয়ে ঘোল ঢেলে দিয়ে মারতে মারতে আহারে ঘাতকেরা তাকে টেনে নিয়ে এলো খুব উঁচু এক পাহাড়ে। বিষম গভীর খাদের মধ্যে ঠেলে ফেলে দিল সজরে মালঞ্চ মালা গাছের মাথায় ঝুলে থেকে কাঁদে অঝরে। একদিন যায়, দুদিন যায়, 3 দিন যায়, তারপর সেখানে এলেন বনদেবী। গাছের মাথায় শুয়ে কাঁদে দেখি এক মেয়ে, তুমি কে, তুমি কে? কেউ নেই যার এ সংসারে, সব গেছে যার ছাড়ে খারে। আমি সে, আমি সে। ও মা, এ যে মালঞ্চ, মোর বোনটি কি করে হলো দশা তোমার এমনটি? খুলে কত সব, কিছুই তো নেই জানাবার, সুখ দুঃখ কোনো কিছু আর এখন করি না অনুভব। ও এবার সব বুঝেছি, ধ্যান নেত্রে সব কিছু দেখেছি। সেই রাজা এত পাপী, এত অকৃতজ্ঞ, তার রাজ্যে এখনই বাঁধাবো দক্ষ যজ্ঞ। আয় তোরা সিংহ, হস্তি, ভল্লুক, ব্যাঘ্র, কে কোথায় রয়েছিস চলে আয় শীঘ্র, কে কোথায় রয়েছিস চলে আয় শীঘ্র। যেতে কি মালঞ্চমালা, আমার ভাগিনী। চিনতে পেরেছি সে কে ভাগিনী? কেন চিনব না ওকে আমি? ও মালঞ্চ, গেল
গেল কোথায় তোর স্বামী? তোরা সবাই সাথে করে মালঞ্চকে নিয়ে যা, দেখিস যেন উচিত শাস্তি পায় সেই পাপী রাজা। ব্যাঘ্রবাঘিনী মালঞ্চ মালা আরও সব আসে সঙ্গে, নখীয় শৃঙ্গী যত প্রাণী ছিল ধায় সব রণরঙ্গে। তাই দেখে সেই রাজার রাজ্যে পড়ে গেল হুড়াহুড়ি। প্রজারা সভয়ে যে যেদিকে পারে দৌড় দিল ঘর ছাড়ি। শেষে রাজা এসে অতি দিন বেশে দাঁড়ালেন করজোড়ে। মালঞ্চ মালা, ওগো মা, মা লক্ষ্মী, ক্ষমা করো তুমি মোরে। আরে রাখো রাখো আমাকে প্রণাম করতে দাও, অরণ্যের ভাই বন্ধু এবার অরণ্যে ফিরে যা, ফিরে যা, ফিরে যা। তারপর ভয় দূর হলো, ঘরে ফিরে এলো পলাতক প্রজা সবে। এ রাজ্যখানি মেতে ওঠে ফের নতুন মহৎ সবে। কিছুদিন পরে রাজা সন্ন্যাস নিলেন, গেলেন বনে। চন্দ্রমাণিক সবাকার প্রিয় বসল সিংহাসনে। মালঞ্চ মালা সে দেশের রানী, রূপে গুণে আলো করা এমন সে দেশ। হাসিতে খুশিতে সকলের মন ভরা, এমন সে দেশ হাসি